ওকে, একটা কাজও হয় নাই, আসছি। আর যাওয়ার সময় আরবিনের সাথে দেখা, অ্যান্ড বৃষ্টি হচ্ছে। আর জোস, মন চাইছে বৃষ্টিতে ভিজতে। Hey guys, good morning. Welcome to my YouTube channel and welcome to new video. হোপ সবাই ভালো আছেন। আর এখন প্রায় 11:30 এরকম হয়েছে, অ্যান্ড দেরি করে ব্লগিং স্টার্ট বিকজ অফ ঘুমাইছি রাতে প্রায় 3:30 বাজছে। তো এখন যাচ্ছি আমাদের ইউনিয়ন পরিষদে, এখানে কিছু কাজ আছে, সাবাতে জন্ম নিবন্ধন ঠিক করতে হবে। তো ওখানে যাব, কাজ করবো, দেন আবার জামা কাপড় নিতে হবে লন্ড্রি থেকে। সো অ্যান্ড ওয়েদার একটু খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। ও সাতিয়া, সো বৃষ্টি আসলে প্রবলেম ফেস করতে হবে বিকজ অফ ক্যামেরা নিয়ে না, অ্যাকচুয়ালি এখানে আমার হাতের ডকুমেন্ট আছে, তো এগুলো ভিজে গেলে প্রবলেম হবে। যত তাড়াতাড়ি সম্ভব ইউনিয়ন পরিষদে চলে যাব, তখন ব্যাক করবো। ওকে, ইউনিয়ন পরিষদ আসছি, মানে ভাগ্যটা খারাপ আর কি। কালকে অত ছিল না, কিন্তু কালকে ওয়েদার দেখেন, আকাশটা দেখেন জাস্ট ভাই, আমার আকাশগুলো জোস লাগে। অ্যান্ড এদিকে দেখেন ক্লিন, আর এদিকে ক্লাউড। তো একে এখন কাপড়গুলো নেবো, দেন ব্যাক করতে হবে, অ্যান্ড বৃষ্টি চলে আসতেছে, তো ব্যাক করতেছে একটু পর। অ্যান্ড কাপড়ওয়ালা নাই, লন্ড্রিওয়ালা। আর এটা হচ্ছে এখানকার বর্তমান অবস্থা, যদিও খুব বাজে। এখন হচ্ছে ওই যে ওইখানে ওই ট্রাভেলার ভাইয়ের সাথে একটু মিট করবো। সো ব্রো, ট্রাভেলার প্রো লেভেলের, যদিও আমরা এমন না, আমরা গরিব। কালকে না পরশু আমাকে মেসেজ দিয়েছে আবার নাকি আরেকটা ট্যুর দিবে। আমরা পারতেছি না, কি টাকা নেই বলে আছে। যাই হোক, এখানে বাসায় কিছুক্ষণ আড্ডা দিব, বৃষ্টিও চলে আসছে, বাট সুন্দর লাগতেছে। গোল্ডের দোকান ভাই, ব্যবসা, ওদের সব ব্যবসা এখানে, সব গোল্ড এখানে। ওকে, ব্যাক করতেছি। ওকে, একটা কাজও হয় নাই, আসছি। আর যাওয়ার সময় আরবিনের সাথে দেখা, অ্যান্ড বৃষ্টি হচ্ছে। আর জোস, মন চাইছে বৃষ্টিতে ভিজতে। I was born to the dirt, I shall return when my eyes are closed. জোস, In the সুন্দর সুন্দর। shadows, ওকে হ্যান্ডেল করতে দিচ্ছি না ক্যামেরা, কারণ যেহেতু ছোট বাচ্চা, যেখানে ফেলেই তো হয়। ওর সাথে আরেকবার ভিজছিলাম আমি বৃষ্টিতে, মানে হচ্ছে জোস। এখন বাসায় গিয়ে গোসল করবো, তাই বৃষ্টি এনজয় করেন, তাই রাইট। till the light I feel alive. I'm a fire, burning bright, I'll never die. Like a phoenix in the night, I will survive. Oh, I will survive. I'm a fire, burning bright, I'll never die. Like a phoenix in the night. ওকে, ঘরে চলে আসছি, অ্যান্ড এসে ডকুমেন্টসগুলো রেখে, সাইকেলে রেখে এখন আসছি ছাদে একটু বৃষ্টিকে উপভোগ করার জন্য। সো তো কিছুক্ষণ এখানে থাকবো, বৃষ্টিতে ভিজবো, দেন গোসল আসল করবো। অ্যান্ড ওয়েদার জোস, ক্লাউড
ওকে, এখন রাতে 7:30। তো দুপুরের আগে থেকে আর কোনো ব্লগিং করা হয়নি। আর এখানে শাবাত আছে। আরে আমার মোহাম্মদ শাবাতকে আজকে পাস দেওয়া হয়েছে। আমি এখন এটা নিয়ে যাবো খেলা দেখার জন্য। কেন কেন গরম? কালি কালি তেরে আমি কালকে আনছি না। না ওইটা না, এখন নিয়ে যাবো যাবে সুন্দর করে। গালি গালি জিও রে বাহুবলি। ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসো না। ব্যাক করতেছি নেক্সট শটে। ওকে, আমরা সিনেমা হলে চলে আসছি। আজকে যদি বাংলাদেশ হারে, আরেক ফাড়া আছে। আজকে যদি বাংলাদেশ হারে, আজকে যদি বাংলাদেশ হারে, দেখতে অন্ধকার আছে। অ্যাকচুয়ালি রুমে, আমাদের রুমে টিভি আছে, বাট একসাথে দেখার মজাটাই আলাদা। খেলা গত ম্যাচ দেখছি সবাই আমার রুমে, আর আজকে চলেছি আমাদের। আজকে যদি বাংলাদেশ যদি হারে খবর আছে, মানে খেলা বুঝবে না। সাইফুদ্দিনকে নিয়ে না নিলে বেটার। সাইফুদ্দিনকে না এটা কোটা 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 এটা কখনো লিগে আবাদত খেলতেছে। গাইস প্রচুর মাই চলতেছে। ভাই কয়লা নেই করে দেখেন। জোস মামা জোস, লাইক থামস আপ। ফুল প্যাকেট করেছে, ফুল প্যাকেট। মানে আমার পা একদম লম্বা, আমার পা বোলিং করলে নোবল হবে না। এতগুলো প্রি হিট, এতগুলো নোবল। ভাই রে ভাই, আমি আর দেখবো না বাংলাদেশের খেলা, আমি আর দেখবো না। মন চাইতেছে গালি দিতে, গালি খেয়েছি অনেকবার। অফ ক্যামেরাতে ছিলাম তখন। আমাদের টাকাগুলো সব বাংলাদেশ, আমাদের সব নাগরিকের টাকা। ওরা খাবে, ঘুরবে, হানিমুন করবে, শেষ। কথা বলতে ইচ্ছা করতেছে না, আর মাথা মেজাজ অনেক খারাপ। সো মুখ দিয়ে ভালো কথা একদমই বের হবে না। তো দেখা পাক আমি কাল সকালে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, ভাই। বডি দেখাও, কারণ নিচে দিয়ে